কেমন করে রয়েছে দেখো তো, আবার একটু উল্টি মারো তো দেখি। হ্যাঁ, আবার একটু উল্টি মারো তো দেখি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি আহ্লাদ। হ্যাঁ, টুকনিনি, টুকুনিনি, টুকুনিনি, মারো মারো মারো। বললো আর হা করে রয়েছে কেন বাবা? হ্যাঁ, দরজার উপর পা দিয়ে রয়েছে দেখো তো। হ্যাঁ, এ কোন ধরনের কথা? দরজার উপর পা, ওরে বাবারে, একটা হাসি মারছে। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো হাসি মেরে।